হ্যালো বন্ধুরা, আমরা নতুন আরেকটি গেম নিয়ে চলে এসেছি, সাবওয়ে সাফার। এই গেমটিতে একজনকে ধরে রেখেছে পুলিশে, তাকে খুঁজে বের করতে হবে। আর কি কি মিশন দিচ্ছে, চলো আমরা সামনে গিয়ে দেখতে পাবো। চলো সামনে এগোনো যাক। তো Oh, great. টয় ট্রেন যাচ্ছে। গেমটা একটু ভূত টাইপের, ভূতের মতো, অন্ধকার সিন, হরর। এই যে এখানে একটা গেট দেখা যাচ্ছে, আমরা সুইচটা প্রেস করি। Looks like I have to do something to get the door open. But what? What? I need to find out. And where is my spray paint? Did I lose it somewhere? It would be nice to find it. মানে গেটটি খুলতে হবে কিভাবে? একটা স্প্রে আছে, স্প্রেটা দিয়ে এই যে গাড়ির ক্রস Oh, চিহ্ন, great. এই যে গাড়ির ক্রস চিহ্নের উপরে এই যে এই ছবিগুলো দেখতে, এই যে সিলভার কালারের, এই যে এইটা, তারপরে হচ্ছে অরেঞ্জ কালারের, এইটা ইয়েলো কালারের, এইটা, এইগুলো ওই স্প্রেটা দিয়ে স্প্রে করতে হবে আর ছবি আঁকাতে হবে। চলো স্প্রেটা নিয়ে আসি। স্প্রেটা এইদিকে নেই, স্প্রেটা মনে হয় সামনে আছে। এই যে স্প্রেটা এর মধ্যে আছে, এখান থেকে বের করতে হবে স্প্রেটা। Great. I found my spray. Now I can do what I love so much. Paint the wagons. Ha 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 ha. এটা এটা ক্রস চিহ্ন নেই, চলো সামনে। এই যে এটা অরেঞ্জ, এটা লাল হবে, এটা সিলভার, এটা হবে, এটা ইয়েলো, এটাও নেই, যেখানে আছে এইটা হবে, এটা অরেঞ্জ, লাভ, এইটা সিলভার কালারে, এইটা। এই যে গেটটা মনে ওপেন হলো, চলো দেখা যাক। Who is smart? I am smart. Ha ha ho ho ho. কি হাসি। চলো পরের পার্টে যাচ্ছে মনে হয়। হ্যাঁ, নেক্সট পার্টে চলে এসেছি, চলো সামনে এগোনো যাক। ও, আমাকে ট্রেনগুলো থেকে বাঁচতে হবে, চলো সামনে এগোনো যাক। চলো চলো, বেশ, এগুলো মানে চোখে, এই যে ওইগুলোর জন্য চোখে ভালো দেখা যাচ্ছে না, সামনে ট্রেন আসছে। চলো সামনে এগোনো যায়, এবার কমপ্লিট করবো। আরে চলো চলে এসছি, সামনে মানে কি একটা লেখা আছে এখানে। চলো এখানে কি, ডু নট প্রেস দিস বাটন, মানে সুইচটা আমাদের চাপ দিতে বারণ করছে। তাহলে এখানে কোনো পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড লিখতে হবে, কয়টি 5 ডিজিটের 5 সংখ্যার পাসওয়ার্ড আছে, 5 সংখ্যার পাসওয়ার্ড না এখানে লিখতে হবে। থামো, আর এই বাটনটা প্রেস করলে কি হয় দেখি। আর আমাদেরকে এই পাসওয়ার্ডটা খুঁজে বের করতে হবে আমাদেরকে। কি হলো? ডেড। আমাদেরকে পাসওয়ার্ডটা পাবো কোথায় থেকে পাবো? ট্রেনগুলো আসবে, ট্রেনের গায়ে লেখা থাকবে পাসওয়ার্ডগুলো, সেই পাসওয়ার্ডগুলো নিতে হবে আমাদের।
1 6 1 1 6 1 3 1 6 1 3 8 1 6 1 3 8 আমাদের পাসওয়ার্ড 1 6 1 3 8 আমাদের পাসওয়ার্ড হলো 1 6 1 3 8 পাসওয়ার্ড পেয়ে গেছি আমাদের পাসওয়ার্ড 1 6 1 3 8 1 6 1 3 8 চলো দেখি গেট ওপেন হয় নাকি এই তো বেশ গেট ওপেন হয়ে গেছে চলো সামনে যাওয়া যাক এবার আমাদেরকে কি মিশন দেয় দেখি সামনে এগোনো যাক চলো চলো আরে এগুলো কি মুখ Looks like they are হ্যাঁ hungry. I guess I need to feed them something. এই যে এই দাঁতগুলো দেখছো এই দাঁতগুলো খিদে পেয়েছে এদের কিছু খেতে দিতে হবে তারপরে এই গেটটা খুলবে চলো এদেরকে কি খেতে দেওয়া যায় এখানে একটা সিঁড়ি আছে উপরে যায় এখানে একটা কম্পিউটার শো লেখা দেখি This sound usually means that something has changed. I need to check the wagons. এই যে এখানে কিছু চেঞ্জ হয়েছে এই যে এই ক্রসগুলো দেখছো যে ক্রসগুলো এসছে কম্পিউটারে শো লেখার শো ক্লিক করার পরে I'm not sure, but I think I can now find out what's inside the wagon. আমাদের কিছু একটা এই ভ্যাগন বলছে ভ্যাগনের মধ্যে কিছু একটা আরো কিছু একটা ছবি আসবে এই যে এইটা এইটা এই দুটোর মধ্যে যে কোনো একটা চয়েস করতে হবে যেটা ও খাবে ওই মুখটা দেখতে মুখটা হলো ক্রস যেখানে মুরগি আর ওই কয়েনটাই আসছে যে মুরগি এই যে এখানে আর একটা আছে This sound usually means that something has changed. I আরো need to কিছু check the wagons. ক্রস আসলো চলো দেখি এই যে কয়েন এই যে কয়েন আর মনে হচ্ছে এই যে কয়েন এই যে হেন এই যে কয়েন এখানে আর একটা মাকড়সা আসলো মাকড়সার ছবি এই যে এখানে একটা ক্রস আর নেই আমাদের কিছু একটা খুঁজতে হবে এই কয়েনগুলো তোলার জন্য দেখি এই যে এইটা দিয়ে Guitar. Interesting. What can I do with it? এই যে গিটার দিয়ে এগুলোকে মারতে হবে কয়েনগুলোতে এই যে এই যে এই যে তিনটে হলো আমাদের 8টা লাগবে 4টা 5টা 5টা এখানে 6টা হলো 7টা হলো আমাদের 8টা আমাদের 8টা কয়েন হয়ে গেছে চলো এবার খেতে দিয়ে দেখে এই যে আওয়াজ করছে এরা দেখেছো মুখে যে এগুলো গেটটা খোলা লক মুখগুলো বন্ধ হবে তারপরে গেটটা খুলবে দেখি Enjoy, Hungry Spade. I'm going to the next level. পরের লেভেলে যাচ্ছি আমরা